আসসালামু আলাইকুম গাইস, আজকে নিয়ে এসেছি আনবক্সিং আরও একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন রেনো 11 প্রো 5G, অসাধারণ একটি ফোন এবং এই ফোনটি আমরা আজকে রিভিউ করব। দেখতে পাচ্ছেন 11 প্রো 5G। চলুন দেখা যাক ডিভাইসটির আনবক্সিং ভিডিও শুরু করা যাক। খুলে নেব এবং দেখুন ক্যাটালগ আছে এবং এটার মধ্যে আছে হলো আপনার ইউজার ম্যানুয়াল এবং দেখতে পাচ্ছেন সিলিকন কভার, সিম্পল একটি কভার দিয়েছে এবং তারপরে আমরা দেখে নেব ফোনটির ভিতরে কি আছে। সাইডে রাখবো ফোনটি এবং দেখতে পাচ্ছেন এখানে আছে একটি অ্যাডাপ্টারটির 80 ওয়াট অ্যাডাপ্টার এবং ইউএসবি টু টাইপ সি কেবল। তারপর আমরা এখন আসবো ডিভাইসটিতে। দেখতে পাচ্ছেন ডিভাইসটিতে একটি আকর্ষণীয় বিষয় করেছে, সেটি হলো যে কালার। কয়েকটা কালার আছে এটার মধ্যে। এখন আমরা হোয়াইট কালারটা দেখতে পাচ্ছি এবং হোয়াইট না, অ্যাকচুয়ালি এটা হোয়াইটের মধ্যে মার্বেল এডিশনের মধ্যে কিছুটা করার চেষ্টা করেছে। ডিভাইসটা এখন অন করে দেখাবো এবং আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। এবং আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।